আমি আজকে আমার লেখা একটি আঞ্চলিক কবিতা আপনাদের শোনাবো। কবিতাটি যৌন নির্যাতনের উপরে লেখা। শুনুন, কবিতার নাম বর্ধমান স্যার ছোটু কোথা। সে ছোটু বেলা শুনেছিল বর্ধমান স্যার ছোটু কোথা, থোড়ে বর্ধমান স্যার টুকছা করল রকম ঘুমের কোথা। এত বড় গুল্লি মানুষ দুষ্ট আবার বইতে আছে, ওদের ঠেনে ছাদ মাঙ্গে মুদিকের মাথা বাঁচে। আরে বাবু সোনা কোথা চাপাটো যায়, পেট ফাঁপে মনটো তো লয়, কিন্তু তুলি যে চোখে দেখা কোথা চাপাটো দায়। তবু বাবু যে পেলিত যদি না বাবুর চোখ রাঙানি মোর মাথাটোকে চাঁধাই দিত। মোর সঙ্গে ভাবট বেদম বাবুদের সিচু বাবুর বিটি কদ মুমাকে কুদমা বলে ডাক। সেদিন এক দুপুর বেলা দুই সিঙাতে পেট খেলা করতেছিলাম ডোবার পারে, ছা থাকতে হাঁটতে লাগলো কদ উপর কে আয় ওড়া টক কুদমার ছোট্টু কাকা আমাদের সুরথেয় ছোট্টু বাবু লোকে ছোটু বাবু কুদমার ক্ষতি বালিশি পোড়া দিয়ে আবু খেলাধুলা শিখে তুলে কুদমাকে এখন পড়তে হবে। ছাতের পরে মুখে দেখে ছোটু বাবুর চোখ কাটায় বেজার মুখে চিচায় বলে তুই এখানে কিসে লাগে। বললাম বাবু বইতে আছি তোর কাছে। শুনে সে কি খিস্সা হাসি মুখে বলল ছাদ থেকে ভিকে দেব লোকে লিচে লিচে জামি লিচে। কুদমা মুখটা লিচো করে রানা কাড়ে বসে রইল, কোন কিছুই বলতে লাইলো বলবে কেন খচ্চর হলেও কাকাটো হয়। কিন্তু মুখ মোর মুখটাই গুলো কেনে লিজে লিজেই বারে সুধ হয়। খেদান খাইয়ে ছাদ থাকতে নামে দিলাম কিন্তু অপমানটো মনে থাকতে নামা রইল। কুদমার পড়তেও বেদম গুসা চাপে গেল কাকা তো কি সঙ্গাতের মান রাখতে কোন কিছুই কইতে লাইলি মিছা মিছি মুখে ডাকে কেন তবে মানটো খেলি। মনে রাখুন মুখে চাপে পিছন ধারে সিঁড়ি বাইয়া ফির ফিরতি ছাদের কোণে আড়াল করতে দাঁড়ায় দাঁড়ায় ভাবতেছিলাম মনে মনে কেমনে মনে আগুনটুকে ঠিককে দুব ওদের পরে। হায় ভগবান লগর দেখে আমি তো থ চকুলানের দুষ্ট ভাবে গায়ে জোরে লগরে নিলাম ফের তাকালাম চোখটো ফাড়ে। কদমা হাত তো ছাড়াতে চাই ছাড়াতে লারে ছুকু বাবু টাইছে তাকে গায়ে চুল কোনো মতে ছাড়ায় হাত। কদমা বলছে গোলা তারে মা বাপকে শব্দ গিয়ে বলে দেবো। হালা বলছে বল গে কেন উপর পরে থুক ফেলবি লিজের মুখে মাখি লিবি কত ছাড়া পুরা ভাম খচখচায় কিটো লিখে কদমা করতে বাড়াই দিল। কদমা সেটা দেখার পরে আঙুল পরা চলে গেল বলতে লাগলো মাকে যাই বলে দিবে। আল্লাহ সুনাম তো কাগজখানা কাড়াই নিয়ে চিপায় কিল ছোট্টু বাবু একেবারে ছাগল পারা লারে বাবু ছাগল বড় লিরিহ জীব উড়াল বললে বলতে পারস মুঠা তেলে আড়াল করতে পোড়ান্ত মোর চিচাই উঠে হাল্লা কুকুর মানি যখন হয় কি তল্লাই বেটি থাকে লুইটা খাবি এমন কাকার মুইয়ে আগুন এমন বাবুর মুইয়ে ছাই। নমস্কার, শুভ
অনেক ঋণ, আমার পরম সুখ পরম সম্পদ। ওই যে যেদিন তোমার কষ্টের চাবিটা খুলে ধরেছিলে আমার সামনে, এই আমি তো নেড়েচেড়ে দেখেছিলাম, ছুঁয়েছিলাম। আমার ছোঁয়া পেয়ে কষ্ট যখন পাত ভেঙেছে, ঝরেছে আমার কাঁধে, ভিজে গেছে আমার পাপ, তোমার রক্ত ছড়া মনের ক্ষত এক এক করে স্পর্শ করেছে আমার আঙুল। তোমায় সামান্য আরাম দেওয়ার চেষ্টায় ব্যাকুল হয়েছি আমি, অশ্রু ভেজা চোখের পাতা ছুঁয়েছে আমার ঠোঁট, সব অশ্রু জল শুষে নিয়েছে, নুন তার সাথে ভরে গিয়েছে মুখের ভিতর। তোমার মুখে এক চিলতে হাসি ফোটাতে কত অজস্র কথার চাষ করেছি আমি, অবশেষে তুমি হেসে উঠেছ, আমার বুকে ঝর্ণাধারার উচ্ছলতা অনুভব করেছি আমি। এই সবগুলো আমার ঋণ তোমার কাছে, এত এত ঋণ নিয়ে কিভাবে যাব আমি? তুমি বলে দাও কিভাবে ঋণ মুক্তি হবে আমার, শেষবারের মতো উপায় বলে ঋণী করো আমায়। এই একটা ঋণ থেকে যাও, থাক পরজন্মের জন্য, এই ঋণ শোধ করতে ঠিক তোমায় খুঁজে নেব আমি, এ এক ঋণ সুখী মানুষের অঙ্গীকার। এভাবে দিন চলছিল বেশ, হঠাৎ সেদিন হিসিয়ে সাপের মতো গুজব ছড়ায়, পীর সাহেবের মাজারে এক মরা শুয়োর
মরা গরুর শিং পড়েছে বামুন পাড়ায়, ছড়িয়ে গেল দামকা দাবা নলের মতো, আল্লাহ রাখা লাঠি এলো সরকি হাতে, রাঘবরে তেল পাকা এক পাশের লাঠি ভাটার মতো ঘুরছে দুচোখ রাগের তাতে, দুহাত ধরে বোঝাই ওদের হচ্ছেটা কি, চাচিয়ে দেখো এসব খবর সত্যি কিনা, আল্লাহ রাখা বলে কাফের হার যা আভি, ম্লেচ্ছ চেঁচায় রাখো ঘড়ি আর ছুবি না, রক্ত গঙ্গা বইল আমার চোখে দাগে, যখন হয়ে জ্ঞান হারালাম পথের ধারে, ততক্ষণে ওরাম জল ভূতল সায়ে, পরস্পরের সর্গি এবং লাঠির মারে, কার যে কত রক্তে সেদিন ভিজল জমি, হিসেব তো নেই দুটোই যে লাল, আর যা জানি রাঘবরে কাঁদতে ছিল জলের তরে, আল্লাহ রাখা চেয়েছিল এক আজলা পানি, বহু বছর লাগলো ঘাস পাতে, মনের ঘাটাই আসল দাগা, ঘরে যে যাই সে ইচ্ছেটাও আর ছিল না, ফিরব কোথায় ঘর তো আমার আগুন লাগা, তবু সেদিন চাইল কি বন গেলাম ফিরে, আকাশটা নেই পদশ দুপুর অংশে পাড়া, কোথাও ক্লান্ত চিহ্ন তো নেই, ইতস্তত ভাঙা বাড়ির দেয়াল ছাড়া, আমবাগানটা তেমনি আছে শীতল ছায়া, গাছের নিচে কুড়িয়ে রাখা আমের ঝুড়ি, টলটলি জল তাল পুকুরের পার্টি নিয়ে কাদের দুটা দস্যি ছেলে ওড়ায় ঘুরি, হঠাৎ যেন বাজের মতো চমকে দিয়ে এক নেমে সে উধাও হলো মনের ধোকা, সুতো টাচ্ছে আল্লাহ রাখার ছেলে কারি, লাটাই গুটাই কানাই রাখো করে। যেদিন তুমি দেখলে আমার কালো হয়ে চোখ, ভুলে গেলাম কালো তুচ্ছ হওয়ার শোক, ভুলে গেলাম বাংলাদেশে সামান্য এক মেয়ে, একলা পথে পেরিয়ে এলাম তোমারই কারণে, সেই থেকে এই রক্তস্রোতে চালিয়ে গেছে ভুল, তোমার জন্য ফুটিয়ে তুলি প্রথম পদম ধরুন, মেঘলা দিনে হঠাৎ যখন মাঠের মধ্যে দেখা, কিংবা বনের পথে যেতে বিজন গভী রেখা, যখন তখন তোমার নামে খেপাটে এক পাখি, কৃষ্ণ বলি কৃষ্ণ বলি পরে ডাকা ডাকি, আকাশ পটে ফুলে কালো তোমার এলো জোর, বুকের মধ্যে হারমোনিয়া আমলে বাউল, গান গেয়ে যাই একলা একা পথ মিশে যায় পথে, হয়তো কোথাও দু একটি ফুল কেউ তুলে দেয় হাতে, ঘরের থেকে টানলে পথে তর্জনীতে দূর, হঠাৎ থেমে শুনিয়েছি অশ্রুত কি সুর, সেই থেকে এই রক্তস্রোতে চালিয়ে গেছে ফুল, বুকের মধ্যে হারমোনিয়া আমি পাও। কেমন ভঙ্গে কোন বড় মেয়ের বাস, মা গো
অবাক নয়নে মুখ পানি কেন চাস? আমি দাঁড়াবো যে ঠায় বাতায়ন করে, সে যাবে না সে থাক জানি তাহা মনে। ঠেলিতে নিমেষ দেখা হবে শেষ, যাবে সে সুদূর করে। শুধু সঙ্গের বাঁশি কোন মাঠ হতে বাজিবে ব্যাকুল সুরে। তবু রাজার দুলাল যাবে আজি মোর ঘরের সমুখ পথে, শুধু সে নিমেষ লাগে না করিয়া বেশ, রহিব বলো কি মতে? ও গো মা, রাজার দুলাল গেল চলি মোর ঘরের সমুখ পথে, প্রভাতের আলো ঝলিল তাহার স্বর্ণ শিখর রথে। ঘোমটা খসায় বাতায়ন থেকে নিমেষের লাগে নিয়েছি মা দেখে, ছিঁড়ি মণিহার ফেলেছি তাহার পথের ধুলার পরে। মা গো কি হলো তোমার, অবাক নয়নে চাহিস কিসের তরে? মোর হাড় ছেঁড়া মণি নেয়নি কুড়ায়ে, রথের চাকায় গেছে সে গুড়ায়ে। চাকার চিহ্ন ঘরের সমুখে পড়ে আছে শুধু আঁকা, আমি কি দিলেম কারে জানে না সে কেউ, ধুলায় রহিল ঢাকা। তবু রাজার দুলাল গেল চলি মোর ঘরের সমুখ পথে, মোর বক্ষের মণি না ফেলিয়া দিয়া রহিব বলো কি মতে? ধন্যবাদ। এই শহর বৃষ্টি আর ভাটিয়ালি, বিক্ষিপ্ত বৃষ্টির মতো নিক্ষিপ্ত বাক্যবাণে ভিজে উঠছিল চোখ অশ্রুকণা দিয়ে। পার্শ্ব প্রতিক্রিয়াহীন নিষিপ্ত জীবাণু মৃত কোষেদের কাছে বার্তা পৌঁছে দেয়। চারুকলার প্রেমে মুচ্ছমান আমার শরীর, পয়লা বৈশাখের গরম রোদ ধর্ষণের চরম হতাশায় বিকারগ্রস্ত। শালবনির জঙ্গল বা শহরের রাজপথ কোথাও আর নিরাপদ নয়। ভাটিয়ালি গান শোনানোর জন্য যে নাবিক পদ্মা নদী থেকে হাজির, তাকে তুমি কি বার্তা দেবে? তোমার বিবেক তো ছিঁড়ে টুকরো হয়েছে প্রতিবেশীর আস্তিনে লুকোনো অস্ত্রে, বিবেককে সেলাই করার জন্য সুচ খুঁজে আনা। রচনা ডক্টর অমলা মুখোপাধ্যায়।
ছোট থেকে যেসব কথা বলতে কইতে বাধা পেলাম, কুড়ি থেকে না ফুটবে বললে সবাই বড় হলাম। ছুটতে খেলতে হাসতে কাঁদতে ফ্রক ছেড়ে শাড়িতে এলাম, খেলার মাঝে জবরদস্তি সবার কথায় বড় হলাম। সত্যি মেয়ে বড় কিনা মনের খবর বচন রাখে, ধানের সিঁড়ি পদ্মপুকুর হাতছানি দেয় কেবল ডাকে। বড় হলে দোষের বুঝি মানিনে তো বিভেদ প্রথা, তবে কেন দাদা এখনো ঘুরে ফিরে নেই তো কথা। আমার বেলা কেবল শাসন রান্না পাতি সেলাই শেখা, পড়ার ফাঁকে বন্ধ লুকিয়ে ছুটে টিভি দেখা। এই ফাগুনে ফুটল হলি বিহাগ বসন্ত ধরল রে মন, গুন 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 গুঞ্জে ভ্রমর তাল ধরেছে পিলোই মন, সারা শরীরে জুড়ে মাদল কারা বাজায় দীপ্তিবাদে, তালিয়ে তালিয়ে অঙ্ক দোলে বন ময়ূরী তা ঘিন্ধে, বন পরাণে ঘর মুখ আজ সাতটা সুরের পাল্লাকে, গা ছম ছম সুতনো কাঁপে আল্লাদে, অচেনা এক অনুভবে দুষ্ট বেশ শান্ত হলাম। সত্যি সত্যি এবার আমি আমার কথায় বড় হলাম। বুকে নিরবধি বহি শত নদী, চরণে জলধীর বাজে নূপুর, গ্রীষ্মে নাচে বামা কাল বসে কি ঝড়ে, সহসা বরুষাতে কাঁদিয়া ভেঙে পড়ে, শরতে হেসে চলে শেফালিকা তলে, গাহিয়া আগমনী গীতিমিধুর, হরিত অঞ্চল হেমন্তে দুলায়ে ফিরে সে মাঠে মাঠে শিশির ভেজা পায়, শীতের অলস বেলা পাতা ঝরার খেলা, ফাগুনে পরে সাজ ফুল বধূর, এই দেশের মাটি জল ফুলে ফলে যে রসে যে সুধা নাহি গুণলে, এই মায়ের বুকে হেসে খেলে সুখে ঘুমাই এই বুকে স্বপ্নাতুর, নম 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 বাংলাদেশ মম চিরমনোরম চিরমধুর। বিশ্বকবির লীলা সঙ্গিনী। দুয়ার বাহিরে জাননী চাহিরে মনে হলো যেন চিনি, অগ্নিরূপমা কবে প্রিয়তমা ছিলে লীলা সঙ্গিনী, কাজে ফেলে মরে চলে গেলে কোন দূরে, মনে পড়ে গেল আজি রুচি বন্ধুরে, ডাকিলে আবার কবিকার চেনা সুরে, বাজাইলে কিঙ্কিনি বিস্মরণের বধুলি ক্ষণের আলোকে তোমারে চিনি, এলো চুলে বহে এনেছো কি মোহে সেদিনের পরিমল, বকুল গন্ধে আমি বসন্ত অবিকার সম্বল, চৈত্র হাওয়ায় উতলা কুঞ্জ মাঝে চারু চরণেরও ছায়া মন্দির বাজে, সেদিনের তুমি এলে এদিনের সাজে, ওগো চিরচঞ্চল অঞ্চল হতে ঝরে বায়ুস্রোতে সেদিনের পরিমল, মনে হচ্ছে সে কি সব কাজ সখী ভুলাইছ বারে বারে, বন্ধ দুয়ার খুলেছ আমার কোন ঝংকারে, ইশারা তোমার বাতাসে বাতাসে ভেসে ঘুরে ঘুরে যেত মোর বাতায়নে এসে, কখনো আমের নব মুকুরের বেশে নব মেঘ ভারে, চকিতে চকিতে চল জাগরণীতে ভুলাইছো বারে বারে, নদী কূলে কূলে
কল্লোল তুলে গিয়েছিলে ডেকে ডেকে, বুনো পথে আসি ফুলিতে দাসি কেত কিরণে নুমেখে। বর্ষা শেষের বাবন কোনায় কোনায় সন্ধ্যা মেঘের পুঞ্জ শোনায় শোনায়, নির্জন ক্ষণে কখনো অন্য মনায় শুনে গেছ থেকে থেকে, কখনো হাসিতে কখনো বাঁশিতে গিয়েছিলে ডেকে ডেকে। কি লক্ষ্য নিয়ে এসেছ এবেলা কাজের অপক্ষণে, সাথী খুঁজিতে কি ফিরিছ একেলা তব খেলা প্রাঙ্গণে। নিয়ে যাবে মোরে নীলাম্বরের তলে, ঘর ছাড়া যত দিশাহারাদের দলে, অযাত্রা পথে যাত্রী যাহারা চলে নিষ্ফল আয়োজনে। কাজ ভোলাবারে ফেরো বারে বারে কাজের পক্ষ কোণে, আবার সাজাতে হবে আভরণে মানুষ প্রতিমাগুলি, কল্পনা পটে নিশার বরণে গুলাব রসের তুলি, বিবাগী মনের ভাবনা ফাগুন প্রাতে উড়ে চলে যাবে উৎসুক বেদনাতে, কলগুঞ্জিত মৌমাছিদের সাথে পাখায় পুষ্প তুলি। আবার নৃষিতে হবে কি রচিতে মানুষ প্রতিমাগুলি, দেখো না কি হায় বেলা হয়ে যায় সারা হয়ে এলো দিন, বাজে পুরবীর ছন্দে রবির শেষ রাগিনীর বিন, এতদিন হেথা ছিনু আমি পরবাসি হারিয়ে ফেলেছি সেদিনের সেই মাসি, আজ সন্ধ্যায় প্রাণ ওঠে নিঃশ্বাসী গান হারা উদাসীন, কেন অবেলায় ডেকে চোখ খেলায় সারা হয়ে এলো দিন। এবার কি তবে শেষ খেলা হবে নিশিত অন্ধকারে, মনে মনে বুঝি হবে খোঁজাখুঁজি অমাবস্যার পারে, মালতি লগায় যাহারে দেখেছি প্রাতে তারাই তারাই তারই লুকাচুরি রাতে, সুর বেজেছিল যাহার পরশুপাতে নীরবে লহিব তারে, দিনের দুরাশা স্বপনের ভাষা রচিব অন্ধকারে। যদি রাত হয় না করিব ভয় চিনি যে তোমারে চিনি, চোখে নাই দেখি তবু ভুলিব কি এ গোপন রঙ্গিনী, নিমেষে আঁচল ছুঁয়ে যায় যদি চলে তবু সব কথা যাবে সে আমায় বলে, তিনি যে তোমার পরশ লহরি দোলে হে রসতরঙ্গিনী, হে আমার প্রিয় আবার প্রিয় চিনি যে তোমাকে চিনি। রবীন্দ্রনাথের ভূমিকা থেকে অসাবধান, আমায় যদি মনটি দেবে দিও দিও মন, মনের মধ্যে ভাবনা কিন্তু রেখো সারাক্ষণ, খোলা আমার দুয়ার খানা ভোলা আমার প্রাণ, কখন যে কার আনা গোনা নইব সাবধান, পথের ধারে বাড়ি আমার থাকি গানের ঝোঁকে, বিদেশি সব পথিক এসে যেথা সেথায় ঢোকে, ভাঙে কত হারায় কত যা আছে মোর দামি, তেমনি করে একে একে সর্বশান্ত আমি, আমায় যদি মনটি দেবে দিও দিও মন, মনের মধ্যে ভাবনা কিন্তু রেখো সারাক্ষণ, আমায় যদি মনটি দেবে নিষেধ তাকে নাই, কিছুর তরে আমায় কিন্তু করো না কেউ দায়ী, ভুলে যদি শপথ করে বলি কিছু কবে সেটা পালন না করি তো মাফ করিতেই হবে, ফাগুন মাসের পূর্ণিমাতে যে নিয়মটা চলে রাগ করো না, চৈত্র মাসে সেটা ভঙ্গ হলে কোনোদিন বা পূজার সাজে কুসুমে হয় ভরা, কোনোদিন বা শূন্য থাকে মিথ্যা সে দোষ ধরা, আমায় যদি মনটি দেবে নিষেধ তাহে নাই, কিছুর তরে আমায় কিন্তু করো না কেউ দায়, আমায় যদি মনটি দেবে
রাখিয়া যাও, তবে দিয়েছ যে সেটা কিন্তু ভুলে থাকতে হবে। দুটি চক্ষে বাজবে তোমার নব রাগের বাঁশি, কণ্ঠে তোমার উচ্ছ্বসিয়া উঠবে হাসির হাসি। প্রশ্ন যদি শুধাও কবু মুক্তি রাখি বুকে, মিথ্যা কোনো জবাব পেলে হেসো সকল তোকে। যে দুয়ারটা বন্ধ থাকে বন্ধ থাকতে দিও, আপনি যাহা এসে পড়ে তাহাই এসে নিও। আমায় যদি মনটি দেবে রাখিয়া যাও, তবে দিয়েছ যে সেটা কিন্তু ভুলে থাকতে হবে। একদিন
একদিন আমার জীবনের মহা অনুভূতির কথা বলি। আমার ছেলে মারা গেছে, আমার মন তীব্র পুত্র শোকে যখন ভেঙে পড়েছে সেই দিনই সেই সময় আমার বাড়িতে হাসনা হেনা ফুটেছে। আমি প্রাণ ভরে সেই হাসনা হেনার গন্ধ উপভোগ করেছিলাম। আমার কাব্য, আমার গান আমার জীবনে সেই অভিজ্ঞতার মধ্য হতে জন্ম নিয়েছে। যদি কোনোদিন আপনাদের প্রেমের প্রবল টানে আমাকে আমার একাকিত্বের পরম শূন্য থেকে অসময়ে নামতে হয়, তাহলে সেদিন আমায় মনে করবেন না। আমি সেই নজরুল, সেই নজরুল অনেকদিন আগে মৃত্যুর খিড়কি দুয়ার দিয়ে পালিয়ে গেছি। মনে করবেন পূর্ণত্বের তৃষ্ণা নিয়ে একটি অশান্ত তরুণী ধরায় এসেছিল। অপূর্ণতার বেদনায় তার বিগত আত্মা যেন স্বপ্নে আপনাদের মাঝে কেঁদে গেল। যদি আর বাঁশি না বাজে, আমি কবি বলে বলছি নি, আমি আপনাদের ভালোবাসা পেয়েছিলাম সেই অধিকারে বলছি, আমায় আপনারা ক্ষমা করবেন, আমায় ভুলে যাবেন। বিশ্বাস করুন, আমি কবি হতে আসিনি, আমি নেতা হতে আসিনি, আমি প্রেম দিতে এসেছিলাম, প্রেম পেতে এসেছিলাম। সে প্রেম পেলাম না বলে আমি এই প্রেমহীন নীরব পৃথিবী প্রতি নীরব অভিমানে চিরদিনের জন্য বিদায় নিলাম। যেদিন আমি চলে যাব সেদিন হয়তোবা বড় বড় সভা হবে, কত প্রশংসা কত কবিতা বেরোবে হয়তো আমার নামে। এইসব প্রেমী ত্যাগী বীর বিদ্রোহী বিশেষণের পর বিশেষণ টেবিল ভেঙে ফেলবে, থাপ্পড় মেরে বক্তার পর বক্তা। অসুন্দরী শ্রদ্ধা নিবেদনী প্রার্থ দিনে বন্ধু, তুমি যেন যেও না, যদি পারো চুপটি করে বসি, আমার অলিখিত জীবনের কোনো একটি কথা স্মরণ করো। তোমার ঘরের আঙিনায় বা আশেপাশে যদি একটি ঝরা পায়ে পেশা ফুল পাও, সেইটিকে বুকে চেপে বলো, বন্ধু আমি তোমায় পেয়েছি। তোমাদের পানি চাই হা বন্ধু, আর আমি জাগিব না, কোলাহল করে সারা দিন মান কারো ধ্যান ভাঙিব না। নিশ্চল নিশ্চুত আপনার মনে পুরিব একাকী কন্ধ বিদুর্ধ। ছায় করিয়া সন্ধ্যাবেলা নয়ন ধরিয়া
এখনো কি শেষ হয়েছে প্রায়? যা কিছু আছিল মন, যত শোভা, যত গান, যত প্রাণ, যত দুঃখ বহ, শিথিল হয়েছে বাকবান্ধা, মদিরা বিহীন মন চুম্বন, জীবন কুঞ্জভিসারি নিশা আজই হয়েছে তোর। ভেঙে দাও তবে আজি কাল সভা, আনু নব রূপ, আনু নব শোভা, নূতন করিয়া লাভ আর বার চির পুরাতন বলে, নূতন বিবাহে বাঁধিবে আমার নবীন জীবন দরে। আজকে ভারতবর্ষের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদনে কবি অমিতাভ দাশগুপ্তের একটি কবিতা আমি আপনাকে নিবেদন করতে চাই। স্টিংগারির বুলেটে বুলেটে আমার ঝাঁঝরা বুকের ওপর ফুটে উঠেছে যে মানচিত্র, তার নাম ভারতবর্ষ। আমার প্রতিটি রক্তের ফোঁটা দিয়ে চা বাগিচায় কফি খেতে কয়লা খাদানে পাহাড়ি অরণ্যের লেখা হয়েছে যে ভালোবাসা, তার নাম ভারতবর্ষ। আমার অশ্রুর জল সেচে আর হাড়ির ফসফেটে খুনির চেয়েও রুক্ষ কঠোর মাটিতে বোনা হয়েছে যে অন্তহীনে ধান ও গানের স্বপ্ন, তার নাম ভারতবর্ষ। আমার ঠান্ডা মুখের গাঢ় হয়ে জমে আছে ভাকড়া নাগালে পাথরে বাঁধের গম্ভীর ছায়া, দেখবয়ের মুখ থেকে আমার মায়ের দুধের মতো উঠে আসা তেলে ভেসে যাচ্ছে সারা শরীর, কপাল থেকে দাঙ্গার রক্ত মুছে ফেলে আমাকে বুকে করে তুলে নিতে এসেছে আহমেদাবাদের শতকালের জঙ্গি মজু, আমার মৃতদেহের পাহারাটা আজ প্রতিটি হাল বহনকারী বলরা, প্রতিটি ধর্ষিতা আদিবাসী যুবতীর শোক নয়, ক্রোধের আগুনে দাও দাও করে জ্বলে যাচ্ছে আমার শেষ শয্যা। ভারতবর্ষের মতো আকাশে আকাশে কেঁপে উঠছে মেঘ, বৃষ্টি আসবে, খাতুকের স্টেঙ্গার আর আমার মাঝ বরাবর ঝরে যাবে বরফ গলা গঙ্গোত্রী, আর একটু পরেই প্রতিটি মরা খাল বিল পুকুর কানায় কানায় ভরে উঠবে আমার মায়ের চোখের মতো, প্রতিটি পাথর ঢেকে যাবে উদ্ভিদের সবুজ চুম্বনে, ওড়িশির ছন্দে ভারতনাট্যমের মুদ্রায় সাঁওতালির মাদলে আর ভাঙড়ার আলোড়নে জেগে উঠবে তুমুল উৎসবের রাত, সেই রাতে তারায় তারায় ফেটে পড়া মেহফিলের রাতে তোমরা ভুলে যেও না আমাকে, যার ছেঁড়া হাত ফাঁসা জঠর উপড়ে আনা কলজে ফোঁটা ফোঁটা রক্ত অশ্রু ঘাম মাইল মাইল অভিমান আর ভালোবাসার নাম স্বদেশ স্বাধীনতা ভারতবর্ষ। স্মরণীয় তারা স্মরণীয় তারা তবুও বাহির তারে আজি দূর দিনে ফেরানো তাদের ব্যর্থ নমস্কারে, আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেনেছে নিঃসহায়ে, দেখেছি প্রতিকারহীন শক্তির অপরাধে বিচারের বাণী নীরবে নিবৃতে কালে, আমি যে দেখুন তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে কি যন্ত্রণায় মরেছে নিষ্ফল মাথা কুটে, কণ্ঠ আমার শুদ্ধ আজকে বাসি সঙ্গীত হারা অমবস্যার কারা, মুক্ত করেছে আমার হৃদয় দুঃস্বপ্নের তলে, তাই তো তোমায় শোধায় অশ্রু জলে, যাহারা তোমার নিভাইছে বায়ু বিষাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ, তুমি কি বসেছ ভালো।
আমাদের সৃষ্টির পথ, সৃষ্টির পথ ধরে কিছু আকীর্ণ করি বিচিত্র ছড়না যাবে, সে ছড়না ওই মিথ্যা বিশ্বাসের ফাঁদের পেতে চিমুন হাতে সরল জীবনে এই প্রবঞ্চনা দিয়ে মহত্বের পঞ্চ চিহ্নিত তার ধরে রাখনি গোবর রাত্রি তোমার মধ্যে বলতে না সে তার অন্তরের পথ সে তিনি স্বচ্ছ সহজ বিশ্বাস রেখে করে তার সে পায় তোমার হাতে শান্তি রক্ষয়। আচ্ছা এবারে আমি এটাকে এইবারে আমি এটাকে হিন্দি ভাষণ শুনিয়ে দিচ্ছি আপনাদের, আপনারা তো হিন্দি দিয়ে আমি হিন্দি নিয়ে কালচার করি তো এর হিন্দিটা শুনিয়ে দিচ্ছি। সৃষ্টি কি রায় রাখিও ফেলায় অজীব রঙ কি ছল জাল মে হে ছল দিবি ছুটে কিং কি জাল বিছায় অনুভূরি হাত সে সরল জীবন মে ইস ছল সে শ্রেষ্ঠ কি কলন উসকে আগে ছোড়া নেই ছিপি রাহ তোমারা সিতারা উসে জো রাহে দিখায় উসকা দিল কি রাহে ও জো সদা উজ্জ্বল আশা নিকি সে ও জো সে সদা নিহারে বাহার সে কা বটবাজ কো পর দিল সে বহুত সরল इस पर उसका शान लोग उसे कहते बिगड़ी हुई सच्चाई को उसे मिले अपना धुली हुए रोशनी मनी मन में किसी भर भी सिक्के नहीं उसे ढकने आखिरी नाम ले जाए वो अपना भंडार आसानी से जो सिक्का छल सने वो पाए तुम्हारे हाथ से आमन की अमरता की हाथ भरा बृष्टि गान बृष्टि पड़े घर द्वारे বৃষ্টি পরে বলে বৃষ্টি পরে অন্ধকারে বৃষ্টি পরে বলে রুক্ষ গেরস্থলে জুড়ে বৃষ্টি ঝমঝম কলহকূট খর বাতাস আজকে কিছু কম বৃষ্টি এলে চুপ করে যায় অভিযোগের ছড় বুকের ওপর মুখের ওপর ও বৃষ্টি বল বৃষ্টি আসুক পাতাল থেকে বৃষ্টি আকাশ থেকে ব্যগ্র বাতাস মিলন মন্ত্রে উঠছে হেঁকে হেঁকে বৃষ্টি এলো খরা পোড়ায় বৃষ্টি এলো আজ আকাশ জুড়ে বঙ্গে বাতে বিদ্যুৎ আর বাজ বৃষ্টি এসে উঠোন ভাসায় বৃষ্টি বাগান চাকে উপবাসী বসুমতির ঠোঁট দুখানি ফাটে ফাটা ঠোঁটের অসুখ থেকে সত্য সারে নাড়ে বৃষ্টি এমন ম্যাজিক জানে বৃষ্টিতে সান সারে ওমে আর বৃষ্টি জলে অমন ভিজ না কি ভিজব কি জ্বালা পোড়া জীবন যাত না ভেজে কি আর চোর সারে গো ভেজা আছে কি গত জন্মে পর জন্মে সারা জন্মে ছি তবু বৃষ্টি পায় না মানে আয় জীবন ছেঁচা অন্ধকারে ঝড় বাদলে দাকিন লক্ষ্মী পেঁচা নবীন মেঘে বৃষ্টি এলো বৃষ্টি জীবন জুড়ে নারী জন্মে জম্মু দেবে কেবল ঝিপুরে বৃষ্টি পরে ঘর দুয়ারে বৃষ্টি পরে বনে বৃষ্টি পরে অন্ধকারে বৃষ্টি পরে উচ্ছিষ্টের আবর্জনা নেই নেই কোনো স্বজনের ভিড়ে আছো বাক্যবাণী বিদ্ধ হয়ে জর্জরিত নিশ্চল কবন্দের মতো কোনো রাজপথে নয় আছো কোনো শব্দের মিছিলে আছো টুকরো টুকরো সব ছবির মতন নেই কোনো খাদ্য সম্ভারে আছো উচ্ছিষ্টের আবর্জনাতে ভ্যান ভ্যানে মাছিদের মাঝে ঘুমিয়ে নিশ্চিন্তে নেই কোনো হর্ষ মিছিলে আছো প্রতিবাদের ঝড় তুলে জীর্ণ বসন গায়ে কাদায় লুটায় নয় কোনো ফুলেদের জলসায় পড়ে আছো সবিদের স্তূপে আছো বাসি রজনীগন্ধায় পিপিলিকার খাদ্যের কোপে চলেছ সবেদের শোভাযাত্রায় উপচে পড়া ভিড়ের মাঝে
খেলছো বসন্তের হোলিতে টক টকে তাজা রক্তে, খেলছো বসন্তের হোলিতে টক টকে তাজা রক্তে। আমার আজকের নিবেদন অনেকদিন পর আকাশ আমায় মুক্তি দিয়েছে খোলা হাওয়ায়, অনেকদিন পর বাতাস আমায় মাখিয়ে দিয়েছে স্নেহের পরশ, অনেকদিন পর আমি শিশির ভেজা ঘাসে পাড়ি দিয়ে হেঁটেছি, বসন্ত এসেছে আমার মুক্তির জানলায় তার চেনা সুরের তানপুরাটা বাজে, কালবৈশাখীর প্রলয় আমায় ভুলিয়ে দিয়েছে বেদনা, অনেকদিন পর তুমি এসে দাঁড়ালে আমার দরজায় বললে ভালো আছো, আমি বললাম হ্যাঁ ভালো আছি, ডিপ্রেশনের ওষুধ ছাড়াই আমি খুব ভালো আছি, খোলা জানলা দিয়ে রাতের নীরব তারারা আমার নীরবতার কোণে আলো জেলে দেয়, তুমি বললে ওষুধ ছাড়া তোমার ঘুম হয়, আমি বলি হ্যাঁ, দূর থেকে ভেসে আসা সুরের মূর্ছনা আমায় ঘুম পাড়িয়ে দেয়, আবার ভোরের প্রথম আলোয় ভৈরবীর তানে আমি জেগে উঠি, তুমি অবাক হয়ে চেয়ে থাকলে আমার ভাবছ বুঝি পাগলই হয়ে গেছি, আমি তোমায় আশার আলো দেখিয়ে বলি না গো আমি পাগল হয়ে যাই, শুধু আমার মরে যাওয়া আমিটাকে খুঁজে পেলাম। কবিতা মাটির প্রতিমা পড়ছি মমতা ভৌমিক। হারাধন মণ্ডল ওরফে হারাধন কাকা, লোকটাকে আমার একটু পছন্দ না, গাল ভাঙা তোবড়ানো চেহারা, একটা অত্যন্ত ময়লা ধুতি লুঙ্গি করে পড়ে থাকে, লোহর সরু হাত, শিরাগুলো উঁচু উঁচু, চোখে চশমা, পিঠটাও বেঁকে চলে গেছে, মাঝে মাঝে হাঁটু মুড়ে বসে বিড়ি টানে আর চোখ সরু করে মেয়েদের দিকে তাকিয়ে তাকিয়ে কি যেন দেখে, গাড়িরই করে লাগে, শুধু অবাক হয়ে যায় হারাধন কাকা যখন মূর্তি গড়ে, লক্ষ্মী মূর্তি, সরস্বতী মূর্তি, মা দুর্গা মূর্তি, শরীরের প্রতিটি খাঁজে কি অদ্ভুত কমনীয়তা, হাতের ডোল, আঙুলের করণ ঠিক যেন সত্য যুবতীর মতন, নিখুঁত কাল যেন হাসলে এখনই টোল পড়বে, মা দুর্গার তৃতীয় নয়নে ত্রিকালদর্শী দৃষ্টি, হারাধন কাকা বড় যত্ন করে মাকে শাড়ি পরায় অঙ্গ ঢাকে, পিছন ঢেকে দেয় কোঁকড়ানো কালো চুলে, পঞ্চমীর দিন সন্ধ্যাবেলা পাড়ার ছেলেরা হারাধন কাকার ঘর থেকে মা দুর্গা, সরস্বতী, কার্তিক, গণেশ, লক্ষ্মী সবাইকে নিয়ে এসে স্কুল বাড়ির দাপুর দালানে তোলে, চালচিত্র সাজায়, শিব ঠাকুরের ছবি টাঙায়, লাল নীল আলো জ্বলে, মাইকে গান বাজে, ওই দিন দেখেছি হারাধন কাকার দু চোখে খুশি উপচে পড়ে, পাড়ার রামধন জ্যাঠা, ওই যে গো রামধন বার হচ্ছে, ধবধবে সাদা দুতি, পৈতে গায়ে নামাবলি, মাথায় তিলক কাটা, দেখে আপনি হাত জোর করে কপালে উঠে আসে, গম গমে গলা, ঢাক ঢোল আসর ঘণ্টার ফাঁকেও শোনা যায় উচ্চকিত কণ্ঠের মন্ত্রোচ্চারণ, চারিদিক পবিত্র হয়ে ওঠে, রামধন বার হচ্ছে নিজে হাতে মায়ের মুখের উন্মোচন করেন, গীতার মন্ত্রপাঠে মায়ের বোধন করেন, নানা অলঙ্কারে মাকে অলঙ্কৃত করেন, প্রাণ প্রতিষ্ঠা করেন মূর্তিতে, আমরা সকলে হাত ভরা ফুল বেলপাতা নিয়ে ভক্তি ভরে হারাধন কাকার গড়া মূর্তিকে ডাকি মা মা, মাটির প্রতিমা তখন আমাদের মা হয়ে যায়।